এটা কি? মাছু তো, এই যে মাছু মাছু। দুদিন ধরে চিকেন খেয়েছে, আজকে মাছু খেতে হবে তো, খাও। আজকে পুকুকে গাজর দিয়ে আর মিষ্টি আলু দিয়ে মাছের ঝোল করে দিয়েছি। দুদিন পর পর চিকেন খেয়েছে, ওই জন্য আজকে মাছু খাবে। না মা, মাছু দিয়ে ভাত খাবে তুমি? নাও, আনো, খেয়ে নাও। তুমি খাও, মাছ দিচ্ছি তো, খাও। একটু করে মাছু, একটু করে ভাতু। আমার সোনা যে কি সুন্দর ক্লিপ পড়েছে দেখেছো? কি চূর্ণ চূর্ণ ক্লিপ পড়েছে।